আসসালামু আলাইকুম। আমাদেরকে আমরা একদমই লাস্ট স্টেপে চলে আসছি। এটা হইতেছে পিএলএল এর একদম লাস্ট স্টেপ এবং রুবিক্স কিউবেরও মিলানোর একদম লাস্ট স্টেপ। এটা শেষ হলে আমাদের বিগিনার টিউটোরিয়াল শেষ হয়ে যাবে। আপনি রুবিক্স কিউব পুরোপুরি মিলাতে পারবেন। এইখানটায় যে জিনিসটা হইতেছে সেটা হইতেছে যে আমরা রুবিক্স কিউবের প্রত্যেকটা পাশে হেডলাইট চলে আসছিল গত লাস্ট স্টেপে। এই স্টেপে আমরা হচ্ছে মাঝখানে যে দুইটা একটা কালার উলট পালট আছে, এই কালারটা শেষ করব। এই কালারটাতে দেখেন মোট চারটা কেজ আসতে পারে। এই চারটা কেজের বাইরে আসতে পারে না। সে চারটা কেজ কি? একটা হচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ, একটা হচ্ছে ক্লকওয়াইজ, একটা হচ্ছে এরকম, একটা হচ্ছে এরকম। যাই হোক, এটা কি? এটা হচ্ছে একটু ভুল আঁকায় ফেলছি হয়তোবা। এটা এরকম হবে না, চিত্রটা হবে এরকম আর এরকম হবে। কিভাবে হবে আমি আপনাদেরকে বোঝাই দিতেছি। সেটা হচ্ছে এরকম যে আপনি দেখেন যে রুবিক্স কিউব মিলাইতে আর কি বাকি, একটা পাশ মিলে গেছে, আরেকটা পাশে আপনার অল্প কয়টা অমিল আসছে। এই কমলা এসটা যদি এইখানে আসে, এই নীল এসটা যদি এইখানে যায়, আর সবুজ এসটা যদি এইখানে যায়, তাহলে মিলে যাবে। মানে এটা এখানে আসবে, এটা এখানে যাবে, এই দিকে যাবে, মানে এটা এখানে আসবে, এটা এখানে যাবে, এটা এখানে যাবে। এই যে এই দিকে যাবে, ঘড়ির কাঁটা এদিকে ঘোরে, ঘড়ির কাঁটা এইদিকে ঘোরে, এটা ঘড়ির কাঁটার উল্টা দিকে যাবে। মানে এই যে অ্যান্টি ক্লকওয়াইজ, মানে ঘড়ির কাঁটার উল্টা দিকে, ঘড়ির কাঁটার উল্টা মতো অ্যান্টি ক্লকওয়াইজ। এই জন্য মূলত এখানে অ্যান্টি ক্লকওয়াইজ লিখছি আমি। এই ক্ষেত্রে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে এরকম, অ্যান্টি ক্লকওয়াইজ মেলানোর ধরার সিস্টেম হচ্ছে মেলানোর পাশ পেছনে রাখবেন। এরপর এখান থেকে শুরু করবেন আর ইউ প্রাইম আর শেষ, পুরো বিকিউবটা মিলে গেল। যাই হোক, আপনাকে দ্বিতীয় কেসটা আমি দেখাইতেছি দ্রুত করে। দ্বিতীয় কেসটা হইতেছে, দেখেন কমলাটা এখানে আসবে, সবুজটা এখানে যাবে, এই নীলটা এখানে যাবে, মানে এই দিকে ঘুরবে। এটা হইতেছে ক্লকওয়াইজ, ঘড়ির কাঁটার মতো। এটা হইতেছে R2। আপনি দেখেন এখানে R2, ইউ আর প্রাইম, ইউ প্রাইম, আর প্রাইম, ইউ প্রাইম, আর প্রাইম, ইউ, আর প্রাইম। দেখেন পুরো কিউবটা মিলে গেছে। যাই হোক, দেখেন আরও দুইটা কেজ আছে, সেই দুটো কীরকম আমি আপনাদেরকে তৈরি করে দেখাইতেছি। সেটা হইতেছে, দেখেন যে এই নীলটা যাবে এই পাশে, এই সবুজটা যাবে এই পাশে, এই কমলাটা যাবে এই পাশে, এই লালটা যাবে এই পাশে, মানে এই দিক এই দিক, এই দিক এই দিক। এই জন্য মূলত এই ছবিটা আঁকাইছি আমি, এই দিকে এই দিক, এই দিক এই দিক। এটাকে যে কাজটা করতে হবে সেটা হইতেছে আপনার এই যে M2 ইউ প্রাইম, M2 U2, M2 ইউ প্রাইম, M2। দেখেন মিলে গেছে। এইবার আমাদের একদম লাস্ট স্টেপ। সেই লাস্ট স্টেপটা হইতেছে আমাদের পিএলএলেরও লাস্ট স্টেপ, রুবিক্স কিউবের লাস্ট স্টেপ। এই স্টেপটা হইতেছে এরকম যে আমাদের এজগুলা এমনভাবে সাজানো থাকবে যে সব মিলে গেছে, সব পাশে হেডলাইট আসছে, কিন্তু দেখেন এইটা এখানে যাবে, এইটা এখানে যাবে, আর এই পাশেও এইটা এখানে যাবে, এইটা এখানে যাবে। মানে এটাকে যদি আপনি এইভাবে ধরেন তাহলে দেখেন এরকম, কিন্তু এইভাবে ধরবো না, আমরা ধরবো এইভাবে বা এইভাবে, মানে এমনভাবে ধরবো যেন এরকম আর এরকম দেখা যায়। মানে প্রথম চিত্রের মতো না, দ্বিতীয় চিত্রের মতো যেন হয়। এইভাবে হইতে আপনি যে কাজটা করবেন সেটা হইতেছে, প্রথমে এটা ধরবেন, তারপর দিবেন হচ্ছে M2 ইউ প্রাইম, M2। এরপর দেখেন ইউ প্রাইম মানে M প্রাইম। দেখেন M প্রাইম না M হবে, এটা নিয়ে আমার যথেষ্ট বিতর্ক আছে, কিন্তু এই মাঝখানেটা উপরে উঠাইতে হবে, এইটা জাস্ট করতে হবে। আপনি M দিয়ে মনে রাখবেন না M প্রাইম দিয়ে মনে রাখবেন, সেটা আপনার বিষয়। M হচ্ছে U2, M2 U2, তারপর হইতেছে এটা কাটা, তারপর হইতেছে M প্রাইম মানে উপরে U2। দেখেন শেষ, আমাদের রুবিক্স কিউব শেখা শেষ। এই যে কেসটা আছে, এই চারটা কেজের বাইরে আর কিছু পিএলএল আসতে পারে না, মানে হেডলাইট দেওয়ার পরে কোনো ব্যতিক্রম নাই, এই কটা কেজি আসতে পারে। আর রুবিক্স কিউব তাহলে মেলানো আপনি শিখে গেলেন। আর হইতেছে কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর হইতেছে আমাকে মেসেজ করতে পারেন। আর আপনি যে কাজটা করতে পারেন সেটা হইতেছে আপনার বন্ধুদেরকে এই টিউটোরিয়ালগুলো দিতে পারেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।